হ্যালো গাইজ, ওয়েলকাম টু নিউ অ্যানাদার ভিডিও। আশা করছি সকলে সুস্থ আছেন। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সো গাইজ, গ্লাস মানে হচ্ছে কাঁচ অতি ভঙ্গুর পদার্থ। আমরা জানি যে কাঁচের জিনিস কোনো হাত থেকে পড়া মাত্রই সেটা ভেঙে যায়, এবং কাঁচের জিনিস ভাঙার পর সেটাকে কোনোভাবেই জোড়া লাগানো যায় না। যদিও কোনো হট গ্লু বা যে কোনো সুপার গ্লু বা টেপ ব্যবহার করে ক্ষণিকের জন্য সেটা জোড়া লাগানো যায়, তবুও তার মধ্যে দাগ থেকেই যায়। কিন্তু আজকে আমরা এই কোনো গ্লু বা টেপ ছাড়াই আমরা এটাকে জোড়া লাগানোর চেষ্টা করব। সো জানি না যে কতটা কি সাকসেসফুল হবে। এক্সপেরিমেন্টের জিনিস সবসময় সাকসেসফুল হবে সেটা বলাও যায় না। সো আমাদের চেষ্টা করতে কোনো বাধা নেই, আমরা চেষ্টা করব। আমরা জানি যে কাঁচের সায়েন্টিফিক নেম সিলিকন ডাইঅক্সাইড, মানে হচ্ছে SiO2, মানে সিলিকনের সমন্বয়ে এটা তৈরি। এই কাঁচের গলনাঙ্ক হচ্ছে 1700 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে এটা অনেকটাই হাই টেম্পারেচার। মানে বুঝতে পারছেন যে আমাদের বডি টেম্পারেচার হচ্ছে 98 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি, এবং সেলসিয়াস স্কেলে দেখতে গেলে এর টেম্পারেচার 36 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস ফুটনাঙ্ক, মানে জল ফোটে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। সেই জায়গায় এটা 1700 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, মানে কতটা হাই টেম্পারেচার। ফারেনহাইট স্কেলে এর যদি উষ্ণতা মাপা যায় তাহলে কিন্তু 3090 ডিগ্রি ফারেনহাইট এর রিডিং আসবে। সো কাঁচ মেল্টিং করার জন্য আমাদের অনেকটাই হাই টেম্পারেচারের প্রয়োজন হবে। জানি না কি হবে, ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আমরা এই হাই টেম্পারেচার বাড়ানোর জন্য আমরা এই ধরনের গ্যাস টর্চের ইউজ করব। এই ধরনের গ্যাস টর্চ ইউজ করব। এই গ্যাস টর্চের মাধ্যমে আমরা কাঁচ মেল্টিং করার চেষ্টা করব, দেখব মেল্ট হয় কিনা। অনেকটা ভিডিওটা রিস্কি হয়ে যাবে, আপনাদের জন্য রিস্ক নেব। আপনারা শুধু একটা কাজই করতে পারেন, সেটা হচ্ছে ভিডিওটিতে লাইক দিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের কাঁচ জোড়া লাগানোর জন্য আমাদের প্রথমে কাঁচের জিনিসের প্রয়োজন হবে, যেটা হবে ভাঙা। আমাদের কাছে রয়েছে এই ধরনের একটা বিকার, দেখুন এটা কিন্তু ভাঙা, এটা ভেঙে গেছে। এর টুকরোটাও রয়েছে, এই হচ্ছে এটার টুকরো। এটা জাস্ট এইভাবে জোড়া লাগানোর চেষ্টা করব। এই বিকারটা তখনই ভেঙে গেছে যখন আমি এর আগে একটা হট আইসের ভিডিও বানিয়েছিলাম। আপনি যদি না সেই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। তাহলে চলুন এটাকে মেল্ট করার জন্য আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আগে অ্যারেঞ্জ করা যাক। নতুন কিছু করার প্রবণতা আমাদের রক্তে রয়েছে। আমরা আপনাদের শিক্ষা এবং বিনোদনের জন্য যে কোনো ধরনের ঝুঁকি নিতে সক্ষম। তবে এই ভিডিওতে দেখানো কোনো জিনিসই আপনি ভুল করে বাড়িতে চেষ্টা করবেন না, এতে আপনাদের বিপদ হতে পারে। এরপরে যদি আপনারা কোনো বিপদের সম্মুখীন হন তাহলে ইউটিউব অথবা আমাদের চ্যানেল কোনোভাবেই দায়ী নয়। Just happened. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. My neighbors compete to see who can put up more blinding lights. The kids all wish away the month 'cause they want presents in sight. This year had me so mad, I've been bad, got cold that is sitting under my tree. I think that my Christmas has died. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. When I was just a boy, Christmas
brought so much joy. Couldn't wait for the presents and laughter. I couldn't sleep late at night, looking for Santa with lights. Those are the memories I still remember. Then I became a man, lost sight of who I am. But right in front of me was the answer. 'Cause on Christmas I feel joy, and I turn back to a boy. The answer is to stay young forever. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas. সো গাইস, আপনারা দেখেই নিয়েছেন আমি অনেকটা চেষ্টা করেছিলাম, কিন্তু যতটা টেম্পারেচার আমাদের প্রয়োজন মানে 1700 ডিগ্রি সেন্টিগ্রেড, ততটা টেম্পারেচার আমাদের গ্যাস টর্চের মাধ্যমে হচ্ছিল না। তাও কিছুটা হয়েছিল, অল্প কিছুটা জুড়ে ছিল। তারপর ওটা আমি হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেছে। সো এর পরের বার আমরা আরও অন্যরকমভাবে ট্রাই করব। যদি 1700 ডিগ্রি টেম্পারেচার করা যায় এবং যদি গ্লাস জোড়া যায় তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। তো এই ছিল আজকের একটি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। ফিরে আসছি নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।